হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি ভালো আছেন। আপনাদেরকে আমি আজকে দেখাবো কিভাবে পাখিরা ব্রিডিং করে বা তাদের পারস্পরিক সহবাসের মাধ্যমে নতুন ডিম দেয় এবং ডিম থেকে বাচ্চা হয়, জাত বাড়িয়ে থাকে। তো ব্রিডিং করতে গেলে প্রথম অবস্থায় পাখিদের, বিশেষ করে পুরুষ পাখিগুলো খুবই নাচানাচি করে, চিল্লাচিল্লি শুরু করে দেয়। অনেক সময় গান গাওয়ার মতো ভঙ্গিতে, আমরা হয়তো বুঝি না, হয়তো ওদের ভাষায় ওটা গানই হয়, গান গায়, নাচানাচি করে এবং মেয়ে পাখিটির পাশাপাশি থাকার চেষ্টা করে এবং অনেক সময় কানের কাছে যে ঠোঁট দিয়ে চুলকিয়ে থাকে, আদর দিয়ে থাকে, বা অনেক সময় বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে থাকে, যেটা দেখলেই বোঝা যায় যে এরা হয়তো সহবাসের জন্য প্রস্তুত, বা যেটাকে পাখিদের ভাষায় বলা হয়ে থাকে ব্রিডিং করা। এই ব্রিডিং করার জন্য চেষ্টা করে থাকে, আমরা মিটিংও বলে থাকি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আগে যে বাচ্চাগুলো হয়েছিল, এই অ্যাডাল্ট পাখিগুলো, সেই পাখিগুলোকে আমরা মা বাবার থেকে আলাদা করে দিয়েছি, যাতে করে তারা, অর্থাৎ মা বাবা বা অ্যাডাল্ট পাখি দুটা নিরিবিলিভাবে ভালোভাবে তারা মিটিং করতে পারে বা ব্রিডিং করে আমাদের নতুন ডিম দিতে পারে। ডিমগুলো যাতে ভেঙে না যায় এবং তারা যাতে শান্তিপূর্ণভাবে ভালোভাবে ব্রিডিং করে। ব্রিডিং করলে তো বেশি ডিম দিবে, ডিম দিলে বাচ্চা হওয়ার সম্ভাবনা ভালো থাকে এবং বাচ্চা সঠিকভাবে তা দিলে সেগুলোতে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আমরা যারা পাখি পুষে থাকে তাদের সবারই টার্গেট থাকে বা উদ্দেশ্য থাকে, শখের পাশাপাশি যদি বাচ্চা হয়, বাচ্চাগুলো অত্যন্ত আনন্দের একটা ব্যাপার যে বাচ্চা হবে, জাত বাড়বে, ছোটো বাচ্চাগুলো বড় হবে, কিউটি অবস্থা থাকবে, এগুলো সবাই আমরা এক্সপেক্ট করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে হাঁড়ি দিয়েছি, সেই হাঁড়িতে মা বাবা বসে আছে বা অ্যাডাল্ট পাখি দুটো বসে আছে। আপনারা অ্যাডাল্ট পাখির খাবারের একটি দৃশ্য দেখতে পাচ্ছেন। এখানে একটি পাত্রে আমি মিক্সড ভালো মানের ফিড মিক্স দিয়েছি, ওরা খাচ্ছে, কারণ এই মুহূর্তে বেশি ভালো মানের ফিড মিক্স দরকার। একটু ক্যাটল ফিশ বন বা মিনারেল ব্লক, এই ধরনের ভিটামিন সমৃদ্ধ জিনিসগুলো রাখার দরকার আছে, যাতে মেয়ে পাখিটার মেজাজ ঠিক থাকে এবং যেটাকে বলে খুঁতখুঁতে না হয়ে যায়। অনেক সময় মেজাজ ভালো না থাকলে মেয়ে পাখিগুলা, যেহেতু কিছুদিন আগেই এক সেট বাচ্চা আমাদের দিয়েছে, যার কারণে তার শরীরে অনেক ঘাটতি থেকে যায়। এই জন্য আমাদের উচিত যে মিনারেল ব্লক, ক্যাটল ফিশ বন বা ফিড মিক্স ব্যবহার করা। তাহলে পরে কী হবে, ডিম ভেঙে ফেলবে না, ডিম সঠিকভাবে তা দিবে। অনেকেই আছেন যারা পাখি বিশেষজ্ঞ বা ইউটিউবে বিভিন্ন ধরনের ব্লগ তৈরি করে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকেন। সেক্ষেত্রে অনেকে বলে থাকেন যে পাখিদের জন্য ফিড মিক্স যথেষ্ট নয়, এই জন্য বিভিন্ন ধরনের গ্রিড ব্যবহার করতে হবে, এই ব্যবহার করতে হবে, সেই ব্যবহার করতে হবে। আসলে আমি অ্যাকচুয়ালি এই ধরনের তথ্যে বিশ্বাসী না, আমি অন্তত বিশ্বাসী না, কারণ আমি আমার নিজের পাখিদের জন্য শুধুমাত্র ফিড মিক্স খাওয়াই এবং বাচ্চা বা ব্রিডিং করা পরিবেশে গেলে তখন আমি ক্যাটল ফিশ বন এবং মিনারেল ব্লকটাই দিয়ে থাকি নর্মালি। আমি মনে করি যে শুধুমাত্র ভালো মানের ফিড মিক্স ব্যবহার করতে পারলে আর কোনো বাড়তি খাবার দেওয়ার প্রয়োজন নয়। তবে মাঝে মধ্যে যদি মনে করেন আপনার কিছু কলমি শাক, নিম পাতা দিতে পারেন। কলমি শাক অনেক সময় পাখিরা সিঁড়ি খেয়ে থাকে, নিচে দিয়ে কাঁচা নিচে দিয়ে রাখবেন। এছাড়া নিম পাতার গুরুত্ব তো অনেক। নিম পাতা খেলে অনেক সময় বিভিন্ন ধরনের রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা কম থাকে। এটা এক ধরনের ওষুধ বা মেডিসিন হিসেবে কাজ করে থাকে। তো এই ছিল বিষয়। বন্ধুরা সবসময় খেয়াল করবেন যে পাখিদের জন্য যে হাঁড়ি কিনবেন, তাদের এই হাঁড়িটা যেন একটু প্রশস্ত হয়ে থাকে, ন্যারো প্রকৃতির না হয়। কারণ অনেক সময় দেখা যাচ্ছে মেয়ে পাখিটা সঠিক জায়গা পায় না খাঁচার হাঁড়ির মধ্যে, এমনকি পুরুষ পাখিটিও তাকে যে কোনো ধরনের হেল্প করতে পারে না একসঙ্গে, বা ব্রিডিং করতে পারে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেহেতু ডিম দিয়ে ওখানে তা দিয়ে বসে থাকতে হয়, মেয়ে পাখিটার অনেক কষ্ট, অনেক সময় লেজ বাঁকিয়ে যায়, বা সঠিক গরমের সময় অনেক তাপ লাগে, গরম লাগে, যার কারণে পাখিরা সঠিকভাবে তাপ দিতে পারে না, বা ডিমগুলোতে বাচ্চা হয় না। বন্ধুরা, পাশের জোড়ার খাঁচাতে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো কীভাবে শুয়ে আছে, মনে হচ্ছে যে মারা গেছে। আসলে ওরা এমনভাবে শুয়ে থাকে, প্রথম অবস্থায় আমি ভাবছিলাম যে হয়তো বা কী হলো বা মারা গেল কি না, ভয় পেয়েছিলাম, কিন্তু আসলে ওরা খুব রিল্যাক্সে শুয়ে থাকে। যাক বন্ধুরা, আজকে আর নয়, দেখাবো অন্যদিন। প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।